নমস্কার বন্ধুরা, আজকে আমরা দক্ষিণ চব্বিশ পরগনা একটা ছাগল খামার রয়েছে, দুম্বা রয়েছে। আমরা এই কিছুদিন আগে যে পয়লা বৈশাখ পার করলাম, সেখানে প্রায় দেখেছি যে বিশেষ করে আমি বাড়াইপুরে থাকি, বাড়াইপুরে 1000 টাকা মাংসর কেজি। বুঝতেই পারছেন যে খাসির কি দাম হয়েছে। তাহলে ছাগল পালন করে যে অনেকে বলছে যে লস হচ্ছে বা কি লাভ হচ্ছে, সেটা কিন্তু আজকে একদম একটা নতুন ফার্মার বেশ কিছুদিন ধরে ছাগল খামারের সঙ্গে যুক্ত রয়েছে। আজকে দেখছি এখানে প্রচুর ছাগল কিন্তু রয়েছে এবং খুবই কোয়ালিটিফুল সম্পূর্ণ। আজকে সামনে তো হাজি সাহেব রয়েছে। তো হাজি সাহেব কেমন আছেন বলুন? হ্যাঁ, ভালো আছি। ভালো আছেন? আমার নাম আব্দুর রহিম মোল্লা, গ্রাম খড়গাছি, থানা ভাঙ্গর, জেলা 24 পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা। একদম একদম। তো আজকে দক্ষিণ চব্বিশ পরগনার মধ্যে আজকে ছাগল পালন করব, এটা কেন মনে হলো আপনার? ছাগল দেখছি যে অনেক লাভজনক এবং রেটটাও তো অনেক হাই। একদম। হ্যাঁ, সেই জন্য একটু ইচ্ছা লাগলো যে একটু ছাগলের দিকে যাব, ছাগল পালন করব। আপনার তো এই টোটাল তো এলাকাটা জুড়ে আপনার, জি মানে আমরা একদম কিন্তু অনেকটা বড় এরিয়ার মধ্যে রয়েছি। এনার হচ্ছে ফিশারি রয়েছে, মুরগির চাষ রয়েছে, বিশাল এরিয়া জুড়ে ওনার কিন্তু তার সঙ্গেও কিন্তু ছাগল পালন শুরু করেছে। তো মোটামুটি কতগুলো ছাগল এখন বর্তমান রয়েছে? এক্ষুনি আমার কাছে 18টা খাসি আছে। আচ্ছা, এই কুরবানিতে ছাড়বো। আচ্ছা। আর বাচ্চা ধাড়ি মিলে 26টা আছে। আচ্ছা। আর 12টা দুম্বা আছে। 12টা দুম্বা। আচ্ছা, দুম্বা ছাগল এই যে একসঙ্গে পালন করছেন, কোনো অসুবিধা হচ্ছে না? অসুবিধা নেই, তবে একটু আলাদা আলাদা রাখি। না, এই যে একসঙ্গে রয়েছে এর মধ্যে কোনো মানে রোগের কোনো বিষয় থাকে না, কি? তেমন কিছু দেখিনি। ছাগল পালনে আপনার মানে কতদিন হচ্ছে? 8 মাস মতো। 8 মাস মতো। তা 8 মাসের মধ্যে কি কি সম্মুখীন হলেন? কোনো অসুবিধার সম্মুখীন, যে খাদ্য ব্যবস্থাপনা, খাদ্যর দিকে অসুবিধা হয়েছে বা এই রোগটা অসুবিধা হয়েছে, কি কি অসুবিধার সম্মুখীন হলেন? প্রথমের দিকে একটু অসুবিধা ছিল। প্রথম যখন নিয়ে আসি বর্ষার দিকে, আর তখন আমি নতুন ছিলাম, তো এই মুহূর্তে আমি কোনো অসুবিধা দেখি। আচ্ছা, আপনি তো কোনো মানে প্রশিক্ষণ নেননি, ছাগলের জানেন না? না। তো হঠাৎ করে ছাগল নিয়ে এসছেন, কোনো রকম অসুবিধা হয়নি? কোনো অসুবিধা দেখছি না। হ্যাঁ, দেখছি না কিছু। মানে ছাগল পালন করা যেতেই পারে। জি জি। তো এই আপনি দেখছিলেন যে প্রচুর বাচ্চাও হয়েছে, তো বাচ্চা হতে গিয়ে কোনো অসুবিধা? না, তেমন কিছু হয়নি। বাচ্চা নর্মালি হয়ে গেছে। এখন তাহলে বর্তমান সময়ে খাদ্য ব্যবস্থাপনা কি রেখেছেন? খাদ্য আমাদের ভুসি আছে। আচ্ছা। আর তারপরে আছে ভুসি, ভুট্টা, এগুলো দিয়ে একটা মিক্স করে একটা খাদ্য তৈরি করা আছে। আচ্ছা। আচ্ছা, বাকি ওই ডালের ভুসা একটা আমরা এনে রেখেছি। আচ্ছা। আর বাকিটা চড়ে খায়। মানে বেশিরভাগটা যেহেতু অনেকটা এরিয়া জুড়ে হাজি সাহেবের, তো সেই ক্ষেত্রে কিন্তু চড়িয়ে পালনটা বেশি চলছে আর কি। মানে দু টাইম, সকালে একবার, সকালে এক টাইম, বিকেলে এক টাইম চড়িয়ে চড়াতে। আমি একটু দেখাই, এই যে মোটামুটি এই দুম্বাগুলো কি কুরবানি পারপাসে চলে যাবে নাকি? হ্যাঁ, ওইটা আর এই একটা আছে। এই একটা। হ্যাঁ। মোটামুটি এগুলো ওয়েট কেমন হবে? এটা তো 1 কুইন্টালের কাছাকাছি, ওটা 1 কুইন্টাল 20 কেজি হয়ে যাবে। বন্ধুরা, একটা দুম্বা আমি একটু উঠবে কি দেখি। এই যে একটা দুম্বা দেখুন, মোটামুটি বাবা বিশাল বিশাল গায়ে শক্তি আর কি। তো দুম্বাটা দেখুন, শুধু কোয়ালিটি দেখুন। এই যে কোয়ালিটি বলা হয়, নতুন যারা পালন করছে তারা কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ দুম্বা পালন করলে কোনো অসুবিধা হবে না। তো মোটামুটি এগুলো সব বাচ্চা হয়েছে নাকি? হ্যাঁ, ওগুলো বাচ্চা। এগুলো বয়স কেমন হবে? এগুলো 3 মাস 3.5 মাস হয়েছে। এগুলো আপনার কাছে থাকবে? জি, তাই তো? এগুলো থাকবে। আর মোটামুটি এই দুম্বা, ওদিকে দুম্বা, মানে আপনি কুরবানি পারপাসে বিক্রি হয়ে যাবে। আর বিশেষ করে খাসিগুলো, জি, একটু 2-1টা খাসি আমাকে দেখান তো, কেমন হয়েছে দেখান। ধরুন এই তো খাসি আছে, এইগুলো প্রায় সব খাসি। এগুলো সব প্রায় খাসি রয়েছে। এইগুলো আচ্ছা, এটা খাসি? হ্যাঁ, খাসি। এইসব খাসি রয়েছে, এইসব খাসি, এইসব খাসি। হ্যাঁ, সব প্রত্যেকটা কিন্তু খাসি রয়েছে। আচ্ছা, খাসি বন্ধুরা মোটামুটি ভালোই কিন্তু একটা গ্রোথ হয়েছে খাসিতে। হ্যাঁ, আর মা ছাগলেরগুলোর কোয়ালিটিও ভালো, দানা খাবার দিচ্ছে উনি। তার সাথে সাথে যে ঘাসের যোগান, যেটা বলা হয় যে সবুজ খাদ্য, সেটাও কিন্তু প্রয়োজন আছে, তার জন্য কিন্তু পেয়ে যাচ্ছে, তার জন্য ছাগলগুলো খুবই ভালো। আচ্ছা সাহেব, একটা কথা আমাকে বলুন, ছাগল পালনে তো মোটামুটি আপনি খাসিরও ফার্ম, মানে খাসিও করেছেন, আবার ব্রিডিংয়ের জন্য ছাগল পালন করেছেন। তো দুটোর মধ্যে কোনটা বেশি কম মনে হলো যে হ্যাঁ এইটা করলে লাভজনক, বা নেক্সট টাইম একটা টার্গেট করছেন আপনি? তো সেইটা কি পালন করছেন? খাসিতে একটু সুবিধা আছে। ধরুন আমি নিলাম 4 মাস হোক, 5 মাস, 6 মাস হলে একসঙ্গে আবার বিক্রি করতে পারবো। আচ্ছা। কিন্তু মা ছাগল নিলে একটু সময় লাগবে। মা ছাগল নিলে একটু সময় লাগবে, কিন্তু খাসিতে সময় নেই, মানে অল্প সময় দিয়েও কিন্তু বিক্রি করা যায়। আচ্ছা, আমি দর্শক বন্ধুরা একটু খাসিগুলো একটু দেখাই, কাছে অনেকগুলো এসছে।
এই দেখুন খাসি, দেখুন এই একটা খাসি আমি ধরি যদি। আচ্ছা বর্তমানে এই সব খাসিগুলোর ওয়েট কেমন হবে? 40-45 কেজি হবে। 40-45 কেজি। বাবা, সবই মোটামুটি খাসিগুলো কিন্তু খুবই ভালো, খুবই ভালো। এগুলো মোটামুটি ক্রস জাতেরই খাসি। জি জি। আচ্ছা আচ্ছা, আপনি যে এই যে খাসিগুলো বিক্রি করবেন, এখন তো বর্তমানে মাংসের দাম অনেক। জি। হ্যাঁ, কিছুদিন আগে পয়লা বৈশাখ গেল, যেটা বলছিলাম 1000 টাকা কিলো মাংস পায়নি। জি। হ্যাঁ, তো সেই ক্ষেত্রে এগুলো কি কি হিসাবে বিক্রি করতে চাইছেন আপনি? আমি কুরবানিতে লাইভে ওজন করে বিক্রি করবো বলছি। মানে ওজন হিসাবে? হ্যাঁ। মানে লাইভে ওজনে যেটা হবে তার উপরে নির্ভর করে দামটা হবে নাকি? জি জি। আচ্ছা, মানে এমনি যে থাপগো দাম বিক্রি করবেন না আপনি? না। আচ্ছা আচ্ছা আচ্ছা, ছাগলের বাচ্চা আর এই যে ছাগলের বাচ্চাগুলো যেগুলো বড় হচ্ছে, এগুলো কি আপনার কাছে বড় হবে নাকি আপনি ওগুলো সেল করার জন্য? না না, আমি তো মনে করছি ওগুলো বড় করে মিট পার্সেলে বিক্রি করব। আচ্ছা, এই যে ছাগল পালন করা হয়, ছাগল পালনে বলা হয় যে মিট পারপাসে করলে লাভ হয় না, তো আপনি তো ছাগল পালন করছে টোটালটা মাংসের দামে বিক্রি করতে চাইছেন, তো তাহলে লাভ হবে তো? আমি তো দেখছি লাভ হবে। হ্যাঁ, আমি তো দেখছি লাভ হবে। নিজে যদি পালন করা যায় ঠিকঠাকভাবে তাহলে লাভ অবশ্যই হবে, তাই তো? আচ্ছা, মোটামুটি আপনি কোনটা টার্গেট করছেন? বছরে একটা টার্গেট করছেন যে কুরবানি পারপাসে মালটা সেল করতে নাকি? মনে করছি ওইরকম যে কুরবানি পারপাসে তো রেটটা বেশি পাওয়া যায়। কুরবানি পারপাসে রেটটা বেশি পাওয়া যায়, একদম একদম। আচ্ছা, দুম্বাগুলো কেমন কেমন বিক্রি করবেন আপনি? দুম্বা তো কুরবানি পারপাসে ও তো লাইভে বিক্রি হয়, 2000 টাকা কেজি আছে। আচ্ছা, মানে ওটাও লাইভে মানে বিক্রি হবে, তাই তো? আচ্ছা, দুম্বাগুলো একটু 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 দেখাই। ওই দুম্বাটা বাবু নিয়ে এসো তো, একটু দুম্বাটা একটা দুম্বা দেখাই দর্শক। আস্তে আস্তে গলা হয়ে যাবে, পিছনে খা দাও। আচ্ছা, আস্তে আস্তে একটা দুম্বা দেখুন বন্ধুরা, এই দেখুন পিছনটা দেখুন শুধু, তাহলেই বুঝতে পারবেন যে দুম্বাটা, এই দুম্বা বলা হয় এগুলো একদম পুরো অরিজিনাল তুর্কি দুম্বা, তাই তো? জি, তুর্কি। এগুলো অরিজিনাল পুরো তুর্কি দুম্বা, তার জন্যই কিন্তু হ্যাঁ এত সুন্দর ভালো কোয়ালিটি হয়েছে। তো মোটামুটি যারা বিশেষ করে ছাগল পালন করতে চান, অবশ্যই ছাগল পালনের লাভ আছে, সঠিকভাবে করতে পারলে একদম অবশ্যই লাভ পাবেন। সঠিকভাবে সঠিক তথ্য নিয়ে কাজ করলে হবে। আজকে হাজী সাহেব, আমরা যখন এই খামারটা শুরু হয় আমরা দেখেছি যে উনি কীভাবে শুরু করে। হয়তো খাদ্য ব্যবস্থাপনা আমরা প্রথম দিকে হয়তো অসুবিধা হয়েছিল, কিন্তু তারপরে আস্তে আস্তে ধীরে ধীরে উনি তৈরি করে ফেলেছে যে হ্যাঁ ছাগল পালনে মানে খাদ্য ব্যবস্থাপনা ঠিকঠাক খাওয়াচ্ছে। আর ছাগলগুলোর কোয়ালিটি নিশ্চয়ই বুঝতে পারছেন, ছাগলগুলোর কী সুন্দর কোয়ালিটি, সুন্দরভাবে করছেন উনি, তাই জন্য কিন্তু প্রফিটে থাকবেন বলে আশা করছেন। আজকে খাসি পালন করুন, ব্রিডিং খামার করুন, আপনার মাংস যদি আপনার এলাকা হিসেবে বিক্রি করেন তাহলেই কিন্তু ছাগল খামারে অবশ্যই প্রফিট পাবে। হাজী সাহেব, আমি আর একটা কথা বলি, এই ছাগলগুলো আপনি কি আশা করছেন? আপনার এলাকাতেই সেল করলে তো তাতেও তো ভালো একটা প্রফিট থাকবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ। তো মোটামুটি এর আগে 20টা সেল করেছি আমার এলাকায়। আচ্ছা, তো সেই ক্ষেত্রে কেমন দাম পেয়েছেন আপনি? ভালো দাম পেয়েছি, আমি 500 টাকা করে লাইভে দিয়েছিলাম। আচ্ছা, মানে গোটা ওজনে? হ্যাঁ হ্যাঁ। তাতে লাভ এসেছিল? হ্যাঁ, তাতে লাভ এসেছিল। এবার চিন্তা করুন, এখন বর্তমান সময়ে কিন্তু প্রায় আমাদের কলকাতাতে 900 টাকা 1000 টাকা কেজি বর্তমানে খাসির মাংস। তো ছাগল পালনে অবশ্যই লাভ আছে। আচ্ছা, পাশাপাশি দেখছিলাম একটা বোর্ড নিয়ে এসেছেন, বোর্ড নিয়ে এসে কি ক্রস করানোর ইচ্ছা আছে নাকি? হ্যাঁ, বোর্ডটা ওই জন্যই মানে উদ্দেশ্য করে নিয়ে আসা। আচ্ছা, ওই জন্যই আপনি বোর্ডটা নিয়ে এসেছেন। মা ছাগলের কোয়ালিটি দেখুন বন্ধুরা, এই একটা মা ছাগল কোয়ালিটি, এই ছাগলটা যদি বোর্ড দিয়ে একটা ক্রস করানো হয়, বা এই এটা কি আছে? হ্যাঁ, এটাও তো একটা মা ছাগল। এইসব ছাগলের যদি একটা বোর্ড দিয়ে ক্রস করানো হয় তো সেই ক্ষেত্রে অনায়াসে কিন্তু একটা ভালো বাচ্চা পাবেন, আর ভালো বাচ্চা মানেই আপনার খামারে সফলতা। হাজী সাহেব, আমরা তো এই যে সবুজ খাদ্যর ওপর একদম বসে আছি, জি। তো ছাগলের প্রধান খাদ্য হচ্ছে সবুজ খাদ্য, সবুজ ঘাস। তো সেই ক্ষেত্রে আপনার কিন্তু এখানে পর্যাপ্ত পরিমাণে সবুজ ঘাস রয়েছে, সেইগুলো খাচ্ছে এবং তার সাথে দানা খাবার দিচ্ছেন। আচ্ছা, ট্রিটমেন্টে কী রাখছেন? কিভাবে ডিওর্মিং করছেন? কিভাবে আপনি ভিটামিন খাওয়াচ্ছেন? কিভাবে মিনারেল মিক্সচার দিচ্ছেন? কিভাবে কি করছেন? আমি ডিওর্মিনটা ওই আপনার 3 মাস পর করি। আচ্ছা। আর ভিটামিনটা ওই ডিওর্মিন করার পরে একটু লিভার টনিক একটু ভিটামিন খাওয়াই। আচ্ছা। আর ভ্যাকসিনটা একটা ইটিটিটি ভ্যাকসিন করি বাচ্চাদের? হ্যাঁ, ওই 3 মাস 3.5 মাস বয়স হলে। আচ্ছা। আর পিপিআরটা বছরে একবার করি। আচ্ছা। একবারই করেছিলাম, এখন আর করা হয়নি, যেহেতু এখনো সময় হয়নি। জি জি। এক বছর কমপ্লিট হয়নি। জি জি। তা মোটামুটি আমি এটুকু বলতে পারি যে খাসি পালনে লাভ আছে। হ্যাঁ হ্যাঁ, লাভ আছে। তো ভবিষ্যৎ পরিকল্পনা কি আছে আপনার? আরও একটু বাড়ানো। আচ্ছা, আরও একটু মানে কতটা করতে চাইছেন? আপনার তো এখন তো ছাগল এবং দুম্বা ভর্তি, তো কতটা করতে চাইছেন আপনি? আমার তো ইচ্ছা এবারে আর 1 মাস পর থেকে এখানে একটু বাজারটা বাড়া আছে, 1 মাস পরে 100 পিস আমি খাসি আনবো। 100 পিস খাসি হবে?
মানে বুঝতেই পাচ্ছেন দক্ষিণ চব্বিশ পরগনার বুকে এত ভালো একটা খামার তুলে ধরতে পারবো, সেটাও একটা কিন্তু আমার ভাগ্যের ব্যাপার। যা আমি চাইছি যে সবাই একটা জিনিস করে খাক, সবাই জিনিস করতে পারলে ভালো জিনিস। ছাগল পালনে অবশ্যই লাভ আছে, সেটা নিশ্চয়ই আজকে সম্পূর্ণ তথ্য দেওয়ার চেষ্টা করলাম যে সঠিকভাবে করতে পারলে। আজকে নতুন উদ্যোক্তা, দেখুন হাজি সাহেব নতুন উদ্যোক্তা, সবে মাত্র 8 মাস 9 মাস সবে খামারটার বয়স। জি জি জি। তো সেই ক্ষেত্রেও কিন্তু উনি ছাগলগুলো বিক্রি করবে শুধুমাত্র খাসি করেছিল বলে। খাসির খামার করলে অল্প দিনে আপনি কিন্তু বিক্রি করতে পারবেন। আর যদি মনে করেন যে না আমি টোটালটা ব্রিডিং খামারের ওপর রাখবো, তাহলে কিন্তু অনেকটা সময়, লং টাইম সময় দিতে হবে। উনি ব্রিডিং খামারও রেখেছে, তার সাথে কিন্তু খাসির খামার। যারা বিশেষ করে ব্রিডিং খামার করতে চাইছেন তারা খাসি অল্প করে তুলে রাখুন, তাহলে কিন্তু একটা সময় 1 বছর বাদে বা 8 মাস 9 মাস বাদে আপনি বিক্রি করবেন, সেখান থেকে কিছু অর্থ আসবে, তাহলে কিন্তু আপনার ব্রিডিং খামারে সেটা আপনি লাগাতে পারবেন। তো আজকে প্রতিবেদনটা আর বেশি বড় করছি না, আমরা নেক্সট কোনো একটা প্রতিবেদনে দেখা হচ্ছে। হাজি সাহেব ভালো থাকবেন, নমস্কার।